তো তো আমি এখানে আপনাদের একটা পার্ক ঘুরে দেখাবো আর কি। পার্কটা কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের খেলার। তো এখানে যেহেতু বরফ পড়ে রয়েছে, এই ওয়েদারটা তো সবসময় পাওয়া যায় না, এই জন্য আর কি এখানে আসা। একটা ঝাউ গাছ আছে বড় সুন্দর। তো এখানে বসার জায়গাও আছে। তো আমার ডাইন সাইডে যেটা দেখতেছি এটা হলো একটা সুইমিং পুল। তো এখন হয়তো আপাতত মানুষ টানুষ আছে কিনা আমি জানি না ভিতরে। আমি যে কোনটা চালাইতেছি এটা আমি কইতে পারি না, রাস্তাঘাট কিছু দেখা যায় না এই আর কি। এখানে বসার জায়গা, আর এখানে নদীটা, নদীর ওই পার দিয়ে আমি গেছিলাম একটু আগে, যদি আরেকটা ভিডিওতে ওগুলো আছে। তো এখানে আন্তাজে উঠাই দিলাম, জানি না কোনটা আমি চালাইতেছি। দেখেন অনেকে বানাইয়া রাখছে আর কি। এটা আর কি একটা বানাইছে, বরফের যে মানুষ আছে না, এটা বানাইছে আর কি, পাথর দিয়া বোতাম বানাইছে। এই জন্য চেয়ারে বসায় রাখছে, পাথর দিয়ে বাটন বানাইছে আর কি, গুতাম যেগুলো বলে। বৈশা রিসোস হাই। সব সাদা হয়ে রয়েছে। এখানে কিন্তু ফিটনেসও করা যায়। দেখেন যেগুলো আছে সামনে, এগুলো সব ফিটনেসের যন্ত্রপাতি, ফ্রি আর কি। মানুষ আসলো, মাঝের মধ্যে দৌড়াদৌড়ি স্পোর্ট করলো, এখানে বাচ্চাদের সময় দিল, প্লাস তারা নিজেরা এখানে কিছু করলো আর কি, এলো স্পোর্টের জন্য। তবে এখানে কিন্তু আপনার ব্যাডমিন্টন, তারপর আপনার ভলিবল খেলার যেই এগুলো আছে মাঠ, এগুলো কিন্তু এখানে আছে, প্লাস ফুটবল খেলার মাঠ, কিন্তু সব বরফে ঢেকে রয়েছে। তাই আমি এখানে আবার একটা নদীর, মানে নদী বলতে গেলে একটা খাল আর কি, খালের দিকে আগাইতেছি যেখানে পানি যায়। এখানে একটা বসার জায়গা আছে, খুবই সুন্দর। দেখেন সামনে এত পানি ডাক, বা পানি ডাক যা আছে না, এগুলো সামনে যদি দেখেন না পাখির মতো দৌড়াইতেছে, এগুলো সব পানি ডাক, সব উপরে উঠে আসছে খাবারের জন্য। যদি আমি এদের বিরক্ত করতে চাইছিলাম না, তো ভাবলাম আমি গেলে তার একটু চলে যাবো ওই ধারে, বাট তারপর আবার এই ধারে এসে পড়বো। এরা বাচ্চাদের পার্কের মধ্যে দিয়ে উঠে দিতেছি, কি আর করার, বরফ আসলে কিছু দেখা যেতেছে না, এগুলো বাচ্চাদের পার্ক খেলার জন্য আর কি। ওইখানে একটা আছে রেলোগা উপরে ওঠার জন্য। পাখিগুলো সব চলে গেছে ওই ধারে, একটা এখানে আছে, এই যে দৌড় দিল আরেকটা। কিছু কিছু আছে, বাট এগুলো 5 মিনিটের মধ্যে আবার চলে আসবো, এদের কোনো ভয় নাই, কারণ এই দেশে মানুষ পারলে ধরে খাইও ফেলায় না, প্লাস বিরক্তও করে না। সম্বন্ধে গেল যা সেইটুকুই, সব একদম সাদা ফকফকা হয়ে রয়েছে। এটা হলো একটা পাবলিক টয়লেট, দেখে আবার মনে হইতে পারে যে খুবই ভালো মানের। তো এই ছিল এই পার্কটা আর কি, ঠিক আছে।